আরে আরে ছাড়ো আমারে, আমি যাব না। কাহিনীটা হলো আজকে মিঠুকে পরীক্ষা করে দেখবো এখানে অনেক কবুতরের মাঝে যদি ওকে ছেড়ে দেওয়া হয় তাহলে কি ওই কবুতরগুলোর সাথে মিশে যাবে নাকি আপনাদের 5 লক্ষ মানুষের ভালোবাসার টানে ফিরে আসবে। তো দেরি না করে আমি ওনাকে বললাম ভাই মিঠুকে নিয়ে আপনার ওই খাঁচার উপর রেখে দেন, দেখিও আমাদের কাছে ফিরে আসে কিনা। তো আজকে দেখা যাবে আপনাদের ভালোবাসা খাঁটি কিনা। যদি সত্যি আপনারা মিঠুকে ভালোবেসে থাকেন তাহলে আপনাদের ভালোবাসার টানে মিঠু অবশ্যই ফিরে আসবে। তো উনি মিঠুকে নিয়ে কিছুক্ষণ দেখার পর যখনই খাঁচার উপর রাখলেন সাথে সাথে মিঠু উড়ে ওই পাশে বিল্ডিং এ গিয়ে বসে, আর যখনই আমি হাত পাতি সাথে সাথে আমার কাছে চলে আসে। তো বোঝা গেল আপনারা মিঠুকে সত্যি অনেক ভালোবাসেন। এবার সবাই ভিডিওতে লাইক করে কমেন্ট করে বলেন কে কে মিঠুকে সাবস্ক্রাইব করেছেন।